আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুধী দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে যাচ্ছি সৌদি আরবের জেদ্দা শহরের সবচেয়ে বড় যে পশু পাখির হাট, সেই জায়গাটি। তো যারা আমার চ্যানেলে নতুন এবং যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজে পেয়ে যান। তো দেখা যাক আমরা এই পশু পাখির মার্কেটে কি কি পশু পাখি বেচা কিনা হয় সেটা দেখি। দেখুন, এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দর পাখি, খুব সুন্দর পাখি। দেখুন, অনেক সুন্দর সুন্দর পাখি। দেখুন, একসাথে একই খাঁচার মধ্যে বন্দি সব। এখানে দেখুন, দেখতে তোতা পাখির মতো সেম, এটি আরেক জাতের পাখি। এই মার্কেটটির মধ্যে পশু, গবাদি পশু, তারপরে পাখি, আরও অনেক কিছু। আপনারা সাথে থাকুন, সব কিছু দেখতে পারবেন। দেখুন, খুব সুন্দর লাগছে। এই পাখিগুলোর দাম কিন্তু অনেক। এখানে দেখুন, দেখুন এই খাঁচাটির মধ্যে দেখা যাচ্ছে অনেকগুলা কোয়েল পাখি, অনেকগুলা কোয়েল পাখি। দেখুন, সব কোয়েল পাখি। এখানে কবুতর দেখা যাচ্ছে সাদা কালারের, এগুলো কোয়েল পাখি। এখানে মুরগ দেখা যাচ্ছে। তো চলুন ভিতরে কি কি আছে দেখা যাক। এখানে দেখুন অনেক ধরনের কবুতর আছে। এখানে দেখুন খরগোশের বাচ্চা। এখানে দেখুন এক ধরনের পাখি দেখা যাচ্ছে। এই হাটে পাইকারি, খুচরা আপনি যেভাবে নিতে চান সেভাবেই পাবেন। এখানে দেখুন এক ধরনের পাখি দেখা যাচ্ছে, দেখতে ময়ূরের মতো। এগুলো কোয়েল পাখি। দেখা যাক সামনে আর কি দেখা যায়। এখানে দেখুন অনেকগুলা খরগোশ,
খুব সুন্দর লাগছে। খরগোশগুলা দেখুন, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। সব সাদা কালারের খরগোশ। এখানে দেখুন খুব সুন্দর পাখিগুলা দেখা যাচ্ছে। একটার মধ্যে আর একটা দেখুন একদম ঢুকে বসে আছে। পাখিগুলা একটার মধ্যে আর একটা কিভাবে জড়িয়ে বসে আছে দেখেন। এই যে পাখিগুলা দেখছেন দেখুন খুব সুন্দর। এই পাখিগুলা সৌদি আরবের টাকায় 1000, 1200, 1500 রিয়ালে বিক্রি করা হয়, যা বাংলাদেশের টাকায় দাঁড়ায় 25,000, 30, 35 এইরকম। অনেকেই শখ করে কিনে নিয়ে যায়। দেখুন এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর পাখি, দেখুন খুবই সুন্দর লাগছে। তো দেখা যাক এই দোকানটিতে কি কি বিক্রি করা হয়। এখানে দেখুন খুব সুন্দর একটি কবুতর দেখা যাচ্ছে, ফেকম ধরে বসে আছে একদম। সাথে আরেকটি দেখেন, এখানে আরেক জোড়া দেখা যাচ্ছে। নিচে দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু। এখানে কবুতরের বাচ্চা দেখা যাচ্ছে। এখানে একটি কবুতর ডিম দিচ্ছে। এখানে অনেক কবুতর দেখা যাচ্ছে। তো এই দোকানটিতে আমরা বুঝতে পারলাম এবং দেখছি এখানে শুধু কবুতরই বিক্রি করা হয়। এখানে দেখুন হাঁস। প্রবাসে কিন্তু মুরগি সব জায়গায় পাওয়া যায়, হাঁস সব জায়গায় পাওয়া যায় না। এখানে দেখুন অনেকগুলো হাঁসও বিক্রি করা হয় এখানে। তো আমরা হাঁস, মুরগি, পশু পাখি দেখা শেষ করে এখন যাচ্ছি যেদিকে গবাদি পশু থাকে সেদিকে। তো দেখা যাক সামনে কি দেখা যায়, কি কি বেচাকেনা করা হয়। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি সামনে দেখুন সব দুম্বা দেখা যাচ্ছে। দুম্বা আমরা অনেকেই বাংলাদেশে যারা আছি, অনেকেই যারা প্রবাসে আসে নাই, দুম্বার নাম শুনেছে কিন্তু দুম্বা সরাসরি দেখে নাই। দেখুন সবই দুম্বা, বিভিন্ন প্রজাতির দুম্বা আছে। এখানে দেখুন সাদা কালারের দুম্বা আছে। এখানে লাল দুম্বা দেখা যাচ্ছে। এখানে দেখুন সবগুলা মুঠা লেজের দুম্বা। লেজ মুঠা দুম্বা হচ্ছে সুদানি দুম্বা বলা হয় সেটাকে। এই দুম্বাগুলা বিশেষ করে সৌদি আরবের যে লোকজন আছে তারা খুব পছন্দ করে।
এই দুম্বাগুলার লেজের মধ্যে অনেক চর্বি জাতীয় জিনিস থাকে এবং অনেক মাংস থাকে, সেটা খেতে খুব পছন্দ করে সৌদি আরবের লোকজন। সেজন্য এটাই বেশি এরা ক্রয় করে এবং এটাই জবাই দেয় বেশি। সবগুলোই দুম্বা, অনেক প্রজাতির দুম্বা আছে এখানে। এই সাইডটা সম্পূর্ণ দুম্বা বিক্রি করা হয়। দেখুন এখানে সব সাদা দুম্বা দেখা যাচ্ছে। দেখুন লেজ মোটা, এই যে আমি বলছিলাম আপনাদের, এই দেখুন এগুলার লেজ অনেক লম্বা এবং মোটা। এই দেখুন বাংলাদেশি যে খাসিগুলা সেগুলা দেখা যাচ্ছে। দেখুন আমাদের ডাকছে যে কিছু নিয়ে যান। এখানে দেখুন সব দেখা যাচ্ছে ভেড়া। বাংলাদেশে আমরা দেখেছি যে ভেড়া ছোট জাতের দেখা যাচ্ছে, এখানে অনেকগুলো বড় জাতের, সবই বড় জাতের ভেড়া, অনেক বড় বড়। দেখুন অনেক বড় ভেড়া, শিং দেখুন কত বড়। এখানে দেখুন অনেকগুলা দুম্বা দেখা যাচ্ছে, সবগুলা সাদা কালারের।
গাড়ি দিয়ে আস্তে আস্তে ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। হেঁটে হেঁটে পুরা মার্কেট ঘুরে আপনাদের দেখানো সম্ভব হবে না, কারণ অনেক বড় মার্কেট সেটা। বিক্রেতারা দেখুন বসে আছে ক্রেতার অপেক্ষায়। এখন ক্রেতারা খুব কম আসে মার্কেটে, কারণ এখন যে পরিস্থিতি চলতেছে করোনার জন্য অনেকেই আসে না। দেখুন দেখা যাচ্ছে ট্রেইলারের মধ্যে লুট করা যে মালামাল দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে এখানে যে পশুগুলো আছে সেগুলোর খাবার, উটের খাবার, ঘাস। এখন দেখুন আমরা দেখতে পাচ্ছি এখানে ষাঁড় গরু দেখা যাচ্ছে। ষাঁড় গরুর চাহিদা দেশে খুবই কম, বিশেষ করে যারা আমরা বাংলাদেশি এরাই বেশি অংশ আপনার ষাঁড় গরুর মাংস পছন্দ করে। আর পাকিস্তানি যারা আছে তারা বেশিরভাগই আপনার খাসি ছাগলের মাংস খায়। ইন্ডিয়ানরাও সেরকমই। এখানে দেখুন উটের বাচ্চা দেখা যাচ্ছে, অনেকগুলো উটের বাচ্চা। অনেকেই যারা উট পালন করে তারা ক্রয় করে নিয়ে যায় এখান থেকে। খুব সুন্দর লাগছে দেখুন। উটের বাচ্চাগুলা দেখতে একদম উট পাখি, আমরা যেটাকে বলি উট পাখির মতো দেখা যাচ্ছে। এখানে দেখুন বড় উটগুলা দেখা যাচ্ছে। দেখুন এখানে অনেক বড় একটি লাল উট দেখা যাচ্ছে। আপনাদের জুম করে দেখাচ্ছি, ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে না কতটুকু বড়, আমরা দেখতে পাচ্ছি অনেক বড়। এখানে দেখুন সাদা কালারের উট দেখা যাচ্ছে, অনেকগুলো উট একসাথে খাবার খাচ্ছে। এই যে লোকটি দেখা যাচ্ছে সুদানি, উনি এখানকার উটগুলা দেখাশোনা করে এবং বিক্রি করে। দেখুন একজন একটি বড় গরু কিনে নিয়ে যাচ্ছে। এখানে দেখুন ষাঁড় গরু দেখা যাচ্ছে। তো যারা আমার ভিডিওটি দেখলেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজে পেয়ে যান। অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে উৎসাহিত করবেন যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।